আমার বোন যে এত বদমাস আমি আগে জানতাম না। তো শোনো কি হয়েছে, কাল বোন স্কুলে গেছিল আর ওখানে ওদের ম্যামের কালকে একটুও পড়ানোর ইচ্ছা ছিল না, তাই ম্যাম সবাইকে একটা কোশ্চেন জিজ্ঞেস করে। তো ম্যাম ওদের বলে, আচ্ছা বলো তো তোমরা জীবনে কি ভালো কাজ করেছো। তো ক্লাসের যে বুদ্ধিমান বাচ্চাটা সে উঠে বলেছিল যে একটা কুকুর নালিতে পড়ে গেছিল, আমি তাকে উঠিয়েছিলাম। তো ম্যাম বললো, বারে তুই তো খুব ভালো কাজ করেছিস। আর কিছুক্ষণ পরেই আমার বোন উঠে বলছে, আমিও ভালো কাজ করেছি, শুনবে? তখন ম্যাম বললো, আচ্ছা বল তুই কি করেছিস। তো বোন কি বলেছিল সেটা বলার আগে তোমরা আমাকে কমেন্টে বলো তোমরা স্কুলের টিফিনে কি খাবার নিয়ে যাও, আর যারা স্কুলের ভালো বাচ্চা তারা এই ভিডিওটাকে লাইক করে দিও। তো বোন কি ভালো কাজটা করেছিল সেটা শোনো। বোন বলছে, রাস্তা দিয়ে একটা বুড়ো লোক আস্তে আস্তে তার বাড়ি যাচ্ছিল, তো ওই বুড়ো লোকটার পিছনে আমি আমার কুকুরটা লাগিয়ে দিলাম, তার জন্য বুড়ো লোকটা জলদি ঘর পৌঁছে গেল।